বন্ধুরা, এরকম উল্টা পাল্টা কাজের জন্য উর্ফিকে কেউ পছন্দ করে না। আসলে উর্ফি কিছুদিন আগে আমেরিকা ঘুরতে গেছে, আর সেখানকার একটা ছেলেকে দেখে উর্ফি তার প্রেমে পড়ে যায়। কিন্তু ছেলেটি উর্ফিকে একদমই পছন্দ করতো না। কিন্তু উর্ফি একদিন যেমন তেমন ভাবে ছেলেটিকে রাজি করে নেয়, আর উর্ফি ছেলেটির কাছে বায়না করে বসে, তোমাদের আমেরিকা ফেমাস জুতো আমাকে বানিয়ে দাও। আর উর্ফির মুখে কথা শুনতে ছেলেটি ঘাবড়ে যায়, কারণ সেখানকার ফেমাস জুতোর দাম তো অনেক। তাই জন্য ছেলে কিছু একটা ভাবতে লাগে, আর উর্ফির জন্য নতুন জুতো বানাতে লাগে। বন্ধুরা, আপনাদের নামতে বাবা নিজের পেট ভরার জন্য কাজ করে না, কারণ তার সন্তানের পরিবারে পেট ভরার জন্য দিন রাত ওদের মধ্যে কাজ করে। তো এই অসহায় পরিস্থিতি পাওয়ার জন্য লাইক ও চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা বাবাকে মন থেকে ভালোবাসে তারা কমেন্ট অবশ্যই লেও রেখে যাবেন। তো এরপর ছেলে তো উর্ফির জন্য অদ্ভুত খাঁচা ওলা স্যান্ডেল বানিয়ে